তার কবিতায় প্রেম কেবল অনুভূতি নয়, এ যেন আত্মা ছুঁয়ে যাওয়া এক দর্শন, এক গভীর আত্মসমর্পণ। কবি শিমুল হোসেনের কবিতায় প্রেম, বিরহ ও প্রত্যাখ্যান মিশে যায় হৃদয়ের এক অনন্য সুরে। কবির প্রেম কোনো সাধারণ আকুলতা নয়, এ যেন জীবনেরই সম্প্রসারণ। তিনি বলেন, তোরে ভুলার আগে আমার মরণ হোক শিমু, তোরে আমি কত ভালোবাসি তা বোঝানোর মতো কোনো ভাষা আমার জানা নেই। এই স্বীকারোক্তিতে ভালোবাসা হয়ে ওঠে ত্যাগ, বিশ্বাস আর অনন্ত প্রতীক্ষার প্রতীক। আরও একটি স্বীকারোক্তিতে তিনি বলেন, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিশ্বাস করো, এই কথাটা আমি কখনো বলবো না, কারণ বিশ্বাসটা কথায় নয়, অনুভবে জন্ম নেয়। প্রত্যাখ্যান কবির মনে তৈরি করে গভীর ক্ষত। তিনি লিখেছেন, তুই মুখ দেখে ফিরলি, আমারে মন দিতে পারলি না, এইটুকুই কষ্ট। তিনি জানেন চেহারা নয়, মনি আসল সৌন্দর্য। তবুও সমাজে সেই মনি অবহেলিত। আমার চেহারা হয়তো কালা ছিল, কিন্তু মনটা কখনো কালা ছিল না। আর বাস্তবতার নির্মম সত্য, যেখানে টাকার কাছে সব কিছু হার মানে, সেখানে সুন্দর চেহারা দিয়েই বা কী হবে বল। প্রেমের ব্যর্থতা তাকে করেছে নিদ্রাহীন, ক্লান্ত, বিষণ্ণ। তিনি লিখেছেন, আমি রাত জাগি বলে অনেকে ভাবে আমি নেশাখোর, বাস্তবে আমার নেশা ওই যে ঘুম কেড়ে নিয়েছে এক নিঃসঙ্গ প্রতিজ্ঞা, আমি আর যাব না প্রেম বাজারে। তবা করছি আর তার করুণ উপলব্ধি, প্রেমের দেশে গিয়া দেখি সবাই পাখি, কিন্তু ডানা ভাঙাগু। বিরহে তিনি চুপ থাকেন, কারণ কষ্ট কখনো শব্দ চেনে না। আমি কারো সাথে রাগ করি না, কিন্তু যখন খুব কষ্ট পাই তখন চুপ করে যাই, কারণ তখন কথা বলা আর সম্ভব হয় না আগে। এই নীরবতা অন্তরের কান্না, যা শুধু হৃদয় শুনতে পারে। প্রেমটা এখন শুধু ঝালার মতো, ঝালা ঝালা, ও প্রেমেরই ঝালাগু। বেঁচে আছি, এইটুকুই অনেক। ভালো থাকতেই হবে, এমন কোনো শর্ত নেই জীবনের কবি জানেন, প্রেম টিকে থাকে মনের বন্ধনে। মন মিললে মেলা হয়, না মিললে ঝামেলা, এটাই প্রেমের চূড়ান্ত সত্য। কবি শিমুল হোসেনের প্রেম চেতনা গভীর, আত্মিক এবং বেদনাময়। তার কবিতায় প্রেম কেবল পাওয়া নয়, এ এক নীরব আত্মস্বীকার, এক অনন্ত অপেক্ষা। আপনি শুনছিলেন দৈনিক বাংলা টাইমস সম্পাদক ও প্রকাশক শিমুল হোসেনের প্রেম, বিরহ ও প্রত্যাখ্যানের কাব্যচেতনা। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।